হে আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে কিছু ব্যাপার আমি প্রথমেই ক্লিয়ার করে নিতে চাই। আমাকে কমেন্টে অনেকে আস্ক করো, আপু তুমি কি প্রোডাক্টটা এনে দিতে পারবে, আপু তুমি কি প্রোডাক্টটা সেল করো। তাদের জন্য বলছি, আমি কোনো প্রোডাক্ট সেল করি না অথবা বিজনেস পারপাসে কোনো রিভিউ করি না। মানে আমি সেলিংয়ের জন্য কোনো রিভিউ করছি না। আমি সম্পূর্ণ একটা অনেস্ট রিভিউ তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের যদি প্রোডাক্টটা ভালো লাগে তাহলে তোমরা প্রোডাক্টটা কিনবে, আর যদি মনে হয় যে না প্রোডাক্টটা ভালো না তাহলে প্রোডাক্টটা কিনবে না। আর আমি রিভিউ দিয়ে থাকি টোটালি আমার পার্সোনাল রিভিউ। এটা আমি খাবার পরে বা কোনো প্রোডাক্ট ব্যবহার করার পরে যদি বেনিফিটেড হই অবশ্যই আমি তা সুন্দর করে আমার রিভিউগুলোতে বলে দেই। তাহলে তোমরা বুঝতে পারো যে প্রোডাক্টটা ভালো কিনা, তোমরা কিনবে কিনা, তোমাদের জন্য ভালো হবে কিনা। আর যদি প্রোডাক্টটা খারাপ হয় সেক্ষেত্রেও আমি টোটালি বলে দিই যে প্রোডাক্টটা ভালো কিনা খারাপ। তোমরা চাইলে কিনতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি টোটালি মানা করে দিই সেক্ষেত্রে। আর আমি আজকে কেক অলির ব্যাপারে কিছুটা কথা বলতে চাই। এই কেক অলিও আমি সেলিংয়ের জন্য আনিনি, এটা আমার নিজের খাবার জন্য এনেছি। আর আজকেই আমি প্রোডাক্টটা হাতে পেয়েছি, তোমাদের সামনেই আনপ্যাকিং করছি। এটা ডিরেক্ট মালয়েশিয়া থেকেই আমার কাছে এসেছে। আমার মালয়েশিয়াতে আমার একটা সিস্টারের মাধ্যমে আমি প্রোডাক্টটা আনিয়েছিলাম। আর প্রোডাক্টটা আমি আজকেই হাতে পেয়েছি। বড় জারটা আমি অনেক দিন ধরে খাচ্ছি, মোর দেন 1 মান্থ হয়ে গিয়েছে প্রোডাক্টটা আমি খাচ্ছি। যে বড় জারটা কেক অলির ছিল, আমি কিছুদিনের মধ্যে বড় কেক অলি জারের রিভিউটা তোমাদের সাথে শেয়ার করে দিব। তোমরা তারপরে চাইলে কেক অলি বড় জারটা কিনতে পারো। আর এই প্রোডাক্টটা যেহেতু আমি আজকে হাতে পেয়েছি, আমি 1 মাসের মধ্যে এটা রিভিউ পেজে শেয়ার করে দিব, আমার ইউটিউব চ্যানেলেও তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি এমন কোনো প্রোডাক্ট থাকে যেটা তোমরা চাও আমি যেন শেয়ার করি, রিভিউ শেয়ার করলে তোমরা বেনিফিটেড হবে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা দেখতে পাচ্ছ কেক অলি এখানে 24টা বক্স ছিল। প্রথমে আমি যেই বক্সগুলো নামাচ্ছি, প্রথমে 12টা বক্স ছিল এবং তার নিচে আরও 12টা বক্স ছিল। টোটাল 24টা বক্স আমি তোমাদের দেখানোর সুবিধার্থে এভাবে দেখালাম। টোটাল আমার কাছে এই কোয়ান্টিটিটা এসেছে। আর বর্তমানে তোমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো কেক অলি বড় জারটা। মোটামুটি আমি বলেই দিয়েছি আমি 1 মান্থেরও বেশি খেয়ে ফেলেছি। আমি ইনশাআল্লাহ একটা অনেস্ট রিভিউ কিছুদিনের মধ্যে পেজে আপলোড করে দিব, যার ফলে তোমরা খুব সহজে বুঝতে পারবে কেক অলিটা অ্যাকচুয়ালি তোমাদের কেনা ঠিক হবে কি না। তোমরা এত টাকা স্পেন্ড করবে, যদি প্রোডাক্টটা ভালো না হয় তাহলে প্রোডাক্টটা আসলেই আমার মনে হয় না কেনা ঠিক হবে, বা তোমরা কি কিনলে কতটুকু বেনিফিটেড হবে সব কিছু আমি ডিটেলসে আমার ভিডিওতে বলে দিব। থ্যাংক ইউ কষ্ট করে তোমরা ভিডিওটা দেখার জন্য।